আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে পাকিস্তান বিমান বাহিনীতে ৭৫টি F-16 যুদ্ধবিমান সার্ভিসে রয়েছে। যদিও ১৯৮০ থেকে ২০১০ সাল পর্যন্ত মোট ৮৫টি F-16 যুদ্ধবিমান ক্রয় করে পাকিস্তান। তার মধ্যে ১৩টি যুদ্ধবিমান জর্ডান থেকে ক্রয় করা। সার্ভিসে থাকা যুদ্ধবিমানগুলোর মধ্যে মাত্র ১৮টি যুদ্ধবিমান ব্লক 52 স্ট্যান্ডার্ডের, বাকিগুলো পুরাতন ব্লক 15, আর 10টি যুদ্ধবিমান ক্র্যাশ করেছে। আসল কথা হচ্ছে পাকিস্তান তাদের F-16 যুদ্ধবিমানগুলো খুব কম পরিমাণে ফ্লাই করে, কারণ তাদের যুদ্ধবিমানগুলোর লাইফ টাইম বেশি বাকি নেই। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো সময় সাপ্লাইজ সাপোর্টও বন্ধ করে দিতে পারে, তাই তারা যত বেশি সম্ভব কম ফ্লাই করে সাপ্লাইজ মজুত করার দিকে মনোযোগ দিচ্ছে। পাশাপাশি ব্লক 52 ভার্সন খুব যত্ন সহকারে প্রস্তুত রাখছে, কারণ পাকিস্তান জানে তাদের আসল অস্ত্র এই F-16। যতই যে F-17 ব্লক 1, 2, 3, 4, 5 ভার্সন তৈরি করুক না কেন, ভারতীয় বাহিনীর বিপক্ষে লড়াই করার জন্য এই F-16 হলো তাদের একমাত্র ভরসা। এছাড়াও নতুন করে পশ্চিমা কোনো যুদ্ধবিমানও পাওয়ার কোনো আশা নেই। ১৯৮০ সালে আফগানিস্তানে সোভিয়েত যুদ্ধের সুবাদে পাকিস্তান F-16 ক্রয় করার সুযোগ পায়। ১৯৯০-এর দিকে সোভিয়েতের পতনের পর পাকিস্তান যুক্তরাষ্ট্র থেকে F-16 যুদ্ধবিমানের ডেলিভারি আর পায়নি। পরমাণু অস্ত্র তৈরির জন্য পাকিস্তানের নিষেধাজ্ঞায় পড়ে। পরবর্তীতে শেষ সুযোগ আসে ২০০৭ সালের দিকে। তখন আফগানিস্তানে তালেবানদের বিপক্ষে লড়াইয়ের জন্য যুক্তরাষ্ট্র পাকিস্তানের সহায়তা নেয়। সেজন্য পাকিস্তানকে নতুন করে আবার F-16 যুদ্ধবিমান সরবরাহ শুরু করে। তখন সর্বাধুনিক F-16 ব্লক 52 এর ডেলিভারি পায়। কিন্তু পাকিস্তান আবারও বোকার মতো ভুল করে বসে। জঙ্গি সংগঠনগুলোকে পুরোপুরি নির্মূল না করে দুই নৌকায় পা দেয়। যুক্তরাষ্ট্র আবারও যুদ্ধবিমান সরবরাহ বন্ধ করে দেয়। যদিও যুক্তরাষ্ট্র পাকিস্তানকে বিলিয়ন বিলিয়ন ডলারের সহায়তা প্রদান করে আসছিল, তাদের হাত ধরে আজকে পাকিস্তানের সামরিক বাহিনী খুব শক্ত অবস্থানে পৌঁছাতে পারত। শেষ কথা হচ্ছে, সরকার আবেগী হলে চলে না, জনগণ আবেগী হতে পারে। রাষ্ট্রের সুবিধার স্বার্থে শত্রুর সাথে ভালো সম্পর্ক রাখতে হয়। হয়তো জনগণ গালাগালি করবে, কিন্তু প্রতিটা সরকারের উচিত ভবিষ্যতের কথা চিন্তা করে পদক্ষেপ গ্রহণ করা। সেরকমটা হলে পাকিস্তান বিমান বাহিনীতে আজকে 2-3 স্কোয়াড্রন ব্লক 52 যুদ্ধবিমান থাকতো। সো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিওটি লাইক এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।